ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। বাবুকে পুরো দেখানো যাবে না, তেল মেখেছে। তো আজকে হচ্ছে সানডে, আর আজকে আমি 11:30 থেকে ব্লগটা শুরু করেছি। অনেক দিন ব্লগ দেওয়া হয় না, তো চলো আজকে কোনো বেশি রান্না বান্না নেই। ইয়ে কি ওর নাম, রমেশ বলছি, সোমা চলে এসছে, বাসন ধুচ্ছে, দেখাচ্ছে বাসন ধুচ্ছে, বাসন ওই যে বাসন ধুচ্ছে। তো বাসনটা ধুয়ে নিই, তারপর বাবুকে স্নান করাবো। আর হচ্ছে ওইদিকে ছেলে মেয়ে ঘুমাচ্ছে, চারিদিকে দেখছো জামা কাপড়, কিছু করার নেই, মেলতেই হবে মেয়ের জামা কাপড়। তো আজকে রান্না বান্না নেই, কারণ হচ্ছে রান্না বান্না আছে, কিছু করব, ভাতটা করতে হবে আমাকে। আর হচ্ছে আর হচ্ছে বাবা বোন আপেল খাচ্ছে, আর প্রীতি ওইদিকে তরকারি রান্না করছে। দিদাবার একটু মাংস খেতে ইচ্ছা করছে, আর রবিবার তো একটু মাংস না খেলে আমার রবিবার কি প্রত্যেক দিনই যদি মাছ মাংস হয় খুবই ভালো। তো রান্না করে নিয়ে আসবে, আমি শুধু ভাতটা করবো, আর যদি ভাজি টাজি করি কিছু তো ওইটাও শেয়ার করবো তোমাদের সাথে আজকে। তো চলো এখন মেয়েকে স্নান করিয়ে দিই, আর আমি আজকে একটু মাথায় তেল দেবো। আর কালকে তো গেছিলাম চোখের ডাক্তারের দোকানে, তো ওটা আমি ছোট একটা মিনি ব্লগ করে শেয়ার করব। পুরো আগে আমার গ্লাসগুলো এসে নিই, কী কী নিয়েছি ওগুলো একটা মিনি ব্লগ করে শেয়ার করব। তো এখানে বললাম না আর কিছু। তো চলো মেয়েকে স্নান করিয়ে নিই, তারপরে রান্নাবান্না করে নিই। রান্নাবান্না আমি যতই বলি যে আজকে রান্না করব না, তবু আমাকে রান্না করতে হয়, কেননা হচ্ছে আমার 3 ছেলে মেয়ের জন্য তো রান্না করতেই হবে। আমি খাই না খাই, এই বাচ্চাগুলোর জন্য তো রান্না করতে হবে। রান্না বাচ্চাটা এখন আপেল খাচ্ছে, ও হচ্ছে পাশের বাড়ি আছে, গিয়ে বলছে কি আমি বলছি বাড়ি আয়, বলছে কি বাড়ি যাবো না, মা মারবে। কীরকম দুষ্টু, তা ওরা কি ভাবলো যে আমি হয়তো মারি ওরে ধরে, বাড়ি আসবে না বলে ওই কথা বলছে, তাই বলেছ? সরি বলো, সরি বলো। তো চলো উঠেছি আজকে হচ্ছে 8:30টার সময়, এখনো কোনো কাজ বাজ ঠিকঠাক করিনি। এমনি বাসি কাজগুলো হয়ে গেছে। আপেল কেটে দেবো, আচ্ছা নিয়ে আসো, ওই আপেল আছে। এখন বাবু আপেল খাওয়া গেলে, সোমার বাসন মাজা হয়ে গেলে বাবুকে স্নানটা করিয়ে দেবো আগে, তারপর আমি মাথায় তেল দেবো। স্নান হয়ে গেছে, আর সোমা এখন বাসন মাজা ছেড়ে এখন হচ্ছে কাপড় কাচছে। আর এদিকে আমি রান্না করছি, এই যে কালারটা এরকম দেখছো, কারণ হচ্ছে এটা বাবুও খাবে, তার জন্য হচ্ছে এতে কোনো লঙ্কা দিইনি, হলুদ আর লবণ আর মশলা। এটাই আছে বেগুন, আলু, পটল আর চিংড়ি মাছ। আর এদিকে বাবুর ভাতও আর আমার ভাতও এতেই হচ্ছে, কেননা সোমা খাবে না, বাবুর ভাত করবো শুধু। আর এই যে সোমাকে দেখলেই হয় চিল্লাবে, এতদিন এসছে কাজে তাও ওরা দেখে চেনে না। সেখানে ভাত হয়েছে, অস্তাদেরও ভাত হয়ে গেছে, আর জ্যাকের মাছ সেদ্ধটা হলেই হয়ে যাবে। সময়টা দেখেও নেমে গেছে কাপড় মেলতে। ই বাবা খালি পায়, ঘরে ওঠ, বাইরে একবার বের ছাড়া পেলে হয়, নাচতে শুরু করে দিয়েছে। এই বাবু স্নান করেছিস, খালি পায়ে নামে না, চলে আসো চলে আসো চলে আসো, ঘরে আসো, আসো মা আসো। আর আমাদের এই গাছটা লেবু সব খাওয়া হয়ে গেছে, আর একটা আছে, সব লেবু খেয়ে নিয়েছি, আর ওই যে একটা আছে, এই যে। আরে এই চল ঘরে চল, দেখো যাবে না বলে হয়ে গেছে, চ ঘরে চল, ঘরে চল। দেখো দেখো শোনা কি রকম দুষ্টুমি করছো, এই এই পড়েবি, ঘরে চল। শয়তানি শুদ্ধ, থাকো জেলখানায় বন্দি, বাইরে বের করাবো না। তো এখন এদেরকে স্নান করাবো, তারপর হচ্ছে আমি স্নান করবো, হয়ে যাবে। আচ্ছা তুই জল বার করি না, তারপর আমি ওদের চান করাবো। ভাত তো হয়ে গেল, আমি শুধু জ্যাকের মাছটা সেদ্ধ করবো, হয়ে যাবে।
মাথায় একটু তেল দিয়ে দিবি সময় একটুখানি অল্প করে। টাইম হয়েছে, দাঁড়া আমার ক্যামেরাটা অফ করতে হবে। আর চলো আমি একটু মাথায় তেল দিই সময় কালীন দিয়ে। আর হচ্ছে চাকমাসকাতে চান করিয়ে নিয়ে থাকতে থাকতে, নাহলে বাবু করতে দেবে না, দিয়ে ওকে ওই ভেতরে নিয়ে নিতে হবে কলের ভিতরে। স্নান হয়ে গেছে আর হচ্ছে এখন বাবুরে খেতে দেবো। বাবুরে মানে বাবুরে খাওয়াবো, হচ্ছে জ্যাকাসকারও খাওয়াবো। কি ভাত খাবা না? ভাত খাবা না তো বাবুর ভাতটা বেড়ে নিয়ে আগে, আর অস্কারের ভাতটা ঠান্ডা করতে দেবো। রেডি করে নিয়েছি, এখন হচ্ছে অস্কারের ভাতটা আগে ঠান্ডা করতে দিই। আজকে অস্কার খাবে মুরগির ঠ্যাং, মানে মুরগির পা। বিরিয়ানিটা দেখাচ্ছি আমি তোমাদের, অস্কারের বিরিয়ানি দেখো। ওদের ভাত দেখে আমারই লোভ লাগে। মুরগির ঠ্যাং হ্যাঁ খাবো খাবো, দাঁড়াও অস্কারের ভাতটা ঠান্ডা করতে দিই আগে। এতে খাবা? কি খাবা? প্রেশার কুকারে কেউ ভাত খায়? প্রেশার কুকারে হচ্ছে ভাত রান্না করে। ভাত খাবা? আচ্ছা খাবা। এই যে অস্কারের ভাত রেডি হয়ে গেছে, এবারে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করতে দেবো এই গাড়ির উপরেই দেবো, ফ্যান চালিয়ে দেবো। তোর ভাতটা ঠান্ডা হোক, বাবুর ভাতটাও হচ্ছে একটু রেডি করে নিই। আমার স্ট্যান্ড নেই বলে একটু অসুবিধা হয়ে যায়। এই যে বাবুর আর আমার ভাত এতেই করে নিয়েছিলাম। বাবুর ভাত চলে এসছে, বেগুন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। এই যে চল বাবু খাবে। আর পিতি তরকারি নিয়ে এসে, ওটা আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখন বাবু ভাত খেয়ে নেবে, আর আমাকে হচ্ছে ক্যামেরাটা অফ করতে হবে, কেননা ফোন না দেখলে ভাত খায় না। কার্টুন মার্টুন দেখে না, ওই যে কি টায়ার দিয়ে হচ্ছে কি সব ভেঙে চুড়ে দাও ওই সব দেখে। কেন মাছ না ঠান্ডা ঠান্ডা। তারপর হচ্ছে তুই তুই দেখবে, এই যে কমেডি যে তুই তুই গুলো ওইগুলো দেখবে। ভালো হয়েছে তরকারিটা? টেস্টি হয়েছে? ই বাবা অপমান, টেস্টি হয়নি? আমার সুন্দর খেতে ভালো। কয় রকম কথা বলে কে জানে। তো চলো মেয়েকে খাইয়ে ঝপঝপ করে, তারপরে হচ্ছে এখন যে এক কাজটাতে খাওয়াবো। আর এই দেখো আমিও ভাত নিয়ে চলে এসেছি, বাবুরা সবার খাওয়া হয়ে গেছে। এদিকে স্যালাড নিয়েছি আর ভাত, সাদা ভাত, আর এই যে পিদি তরকারি দিয়ে গিয়েছিলো, মাংসের তরকারি। তো এই দেখো লাল লাল মাংসের ঝোল। 2 টিফিন বক্স ছিল, আমি 1 টিফিন বক্স নিয়েই বসেছি, এতটা আমি খেতে পারবো না একবারেই। তো ভাত টাত খেয়ে একটু বিশ্রাম করলাম, করে টোরে হচ্ছে সন্ধে হয়ে গেছে। আর এই যে সন্ধে দিতে চলে এসেছি, ধুনো জ্বালিয়েছি। আর ধুনোটা আমি প্রত্যেক দিনই দিই। তো ধুনোটা দিয়ে ব্যাস আমার কোনো কাজ নেই আর সন্ধে দেওয়ার পরে সারা বিকেল বসে থাকতে হয়। তো চলো আজকের ভিডিওটাই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট। আর যারা আমার ভিডিওটা সকালে দেখছে তাদের জন্য সকাল সকাল গুড মর্নিং। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।